এইবার হইতেছে একটা ভাইবস যে দেখতেই ভালো লাগতেছে। এটা ড্রোন ফ্লাই দেওয়া দরকার না? স্টার্ট আপনারা তো মনটা চাইছে এমনি দইরাই মনে করে রে মনে করেন বুঝছেন। ভাবলাম আপনার লগে প্র্যাঙ্ক করব, আপনি আমার আগে দিলেন কেন? আমরা কালকে যাচ্ছি হইছে দেবতাকুম যাওয়ার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল, বাট আম্মু দেয় না, সবাই দেয় না, কজ আমি সাঁতার পারি না, এক মায়ের এক পোলা, সবার একটাই ডায়লগ অলওয়েজ। Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন সবাই? ওয়েলকাম টু মাই অফিশিয়াল ইউটিউব চ্যানেল 𝕤𝕠𝕝𝕝𝕠𝕨 and you're watching another brand new vlog. চা খেতে খেতে গুড মর্নিং, এন্ড অলরেডি এখন বাজতেছে হইছে 3:33 এন্ড আমরা এই লাস্ট ব্লগ সকালবেলা শেষ করছি, এন্ড এটা সেকেন্ড ব্লগ। এন্ড আমরা আছি বননিবাসী রিসোর্টে, আর আমাদের ফুল 18 জনের টিম, মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়, সেই জন্য বড় টিম নিয়ে আসলে একটু প্যারা খাইতে হয়। বাট আমরা চিন্তা করছি যে এই ব্লগটা দেবতাকুম পর্যন্ত করবো, ঠিক আছে? দেন আরেকটা ব্লগ করবো, যাওয়ার ব্লগ। তো ভিডিও যেটা ফার্স্ট দেখতেছেন, ডোন্ট ফরগেট টু স্ম্যাশ দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড হিট দ্য লাইক বাটন লাস্টে। তো চলো এখন আমরা সেকেন্ড ব্লগে আমরা চলে আসলাম, অ্যান্ড এখন বাইক রাইড করে আবার বসে যেতে হবে। অ্যান্ড বাইকে কিছু সার্ভিসিং আছে, হালকা একটু পানি মারছি, তারপরে অনেকগুলো ময়লা এটার মধ্যে এসে পড়ছে। অ্যান্ড হাসিফ ঘুম হয়েছে? হয়েছে? তুই সবচেয়ে বেশি ঘুমাইছস? আমি? ইয়েস, তুই সবার আগে গেছস। আমি সব থেকে বেশি রাখছি। তুই এটা কালকে যাচ্ছস? কালকেরটা আজকে পোষাই নিলাম। অ্যান্ড দেয়ার ইজ আ লট অফ বান্দরবান সাবস্ক্রাইবার্স। ইয়া, ব্লগার, সাইকেল স্টান্ট রাইডার। তো এখন আমরা যাবো ইসে, কই যাবো ভাই? এখন আমরা যাব চিম্বুকের 1 কিলোমিটার আগে বাংলাদেশের সবচেয়ে সেরা রোড, যেটা দেখার জন্য ফাহিম ভাই অনেক এক্সাইটেড, আমরাও অনেক এক্সাইটেড আপনাদেরকে দেখানোর জন্য। চলো, দেরি কেন করতেছি, তাড়াতাড়ি উঠি, কোনো কথা নাই। ইয়ো, that was amazing feelings. And yes, life is nothing without chilling. Here is the place, Bandarban. Wow. Obi, chill ride. এইবার হইতেছে একটা ভাইবস, যে দেখতেই ভালো লাগতেছে। এটা ড্রোন ফ্লাই দেওয়া দরকার না? আগে পারমিশন নিতে হবে, দেন ড্রোন ফ্লাই করতে হবে। অ্যান্ড আমাদের অল বাইকার্স রেডি, সবাই এখন স্টোরি নিয়ে ব্যস্ত। যদি আমার একটা স্টোরি নেওয়া দরকার। ইয়েস, অবভিয়াসলি। কোনটা উল্টা সোয়াগ হবে, কিন্তু একটা সোয়াগ হবে। ইয়েস, সোয়াগ হবে। একটা ওয়াইড মোড। ইউ, লাইফ ইজ নাথিং উইদাউট চিলিং। লাইফ ইজ নাথিং উইদাউট চিলিং। ইয়েস।
আসছিলাম, এখানে গাড়ি পার্কিং করে ছবিটা তুলছিলাম আর এভাবেই। ও ডান্স হবে ভাই, ডান্স হবে। হ্যাঁ ড্যান্স হবে, এখানে ড্যান্স এখানে হবে। ড্যান্স হবে ভাই, অবশ্যই। আমি তো- এই ভিউ শেষ করে আমরা নেক্সট আরেকটা ভিউ আসবো, বাট এখানে বৃষ্টি দেখা যেতেছে, বৃষ্টি আসতেছে আর ঠান্ডা হাওয়া বসতেছে, বইতেছে আর কি, বইতেছে। ভাই মনে হয় বৃষ্টি পেয়ে যাবে, ভাই মনে হয় বৃষ্টি পেয়ে যাবো তো। ভিজার কোনো ইচ্ছা না ভাই, আকাশ তো অনেক মেঘলা। সো গাইস, আমাদের এখন একটু ফেস ক্যাম দেওয়া দরকার। এন্ড বৃষ্টি নামে গেছে বলে, আসলে বৃষ্টি নামে গেছে। ওস্তাদ উস্তাদ আপনারা তো মনটা চাচ্ছে এমনি দইরাই মনে করে রে, মনে করেন বুঝছেন। ভাবলাম আপনার লগে প্র্যাঙ্ক করুক, আপনি আমার আগে দিলেন কে? উস্তাদ মানে এখন ব্যাপারটা ঝামেলা হয়েছে কি, বয়স হয়েছে 31, আপনার আপনার যে ব্যাসটা ধরছেন, ব্যাসটা কিন্তু ঠিক না। এটা তো আমার লেখা ঠিক আছে, এটা ওর লেখা ঠিক এটা আছে। আমার লেখা ঠিক আছে। এখন আমার ভাই ঠিক হ্যাঁ। আছে, ওই যে ব্যাপারটা কইলাম না আজকে, ঠিক আছে। না ব্যাপারটা বলো। তোর কেন একটা জিনিস ভাইরাল হয়ে গেছে। বান্ধবন সাজিরা খুঁজবা না? হ্যাঁ একা সাদিয়া না ডাক না দিস্তা? না ভাই, এমনি আমার ভাই না, অনেক না, জ্বর হইছে, ডাকবে, তোমরা তো ডাকবে, জানোই না আমার অনেক জ্বর। ভাই, এখন ডাকটা দিলে কি ধন্যি যাবে? বান্দরবনের পাহাড়ি পাহাড়ি সাদিয়া বেরিয়ে যাবো। সাদিয়া ঠিক আছে, তুমি যখন বলছো ডাক্তার দিলাম। ডাক্তার দিয়ে, ডাক্তার দে। বন্ধ বন্ধ বন্ধ। আমি একটা সাদিয়া বলে ডাক দিব, গন্ধ গন্ধ বলে ডাক দিব। আসো আসো, আগে সাদিয়া। আগে সাদিয়া। তুই কই এই সাদিয়া তুমি কার? সাদিয়া শুধু আমার। সাদিয়া তো তোর বৃষ্টি সজলে। করতেছে। সাদিয়া এ গন্ধ এলো গন্ধ। এন্ড বৃষ্টি পড়তেছে, আমাদের তাড়াতাড়ি মুভ করতে হবে। এন্ড এই রাস্তা দিয়ে আমরা এখন বান্দরবন সদরে চলে যাব। আমাদের রাইড শেষ। আসলে ওস্তাদ বইলা দেন, কেউ যদি জীবনের কোনো ভালো মুহূর্ত কাটাতে চায়, বেস্ট ফিল চান এই রোডটা ভাই, বাংলাদেশের সাথে যোগাযোগ করেন। বাবুদের সাথে যোগাযোগ করা। ভাই রোডটার নাম কি বলে দেন? টঙ্কাবতী রোড, নীলগিরি থেকে, চিম্বুক থেকে 1 কিলোমিটার আগে রাস্তার ডান পাশে আপনার যে রোডটা গেছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে যারা যারা নিউ বাইক কিনছেন বা নিউ বাইক চালান, তারা ভুলেও আইয়েন না। সব আমাদের ফাহিম ভাইদের মতন স্ট্যান্ড রাইডার হইলে তারপরে আসবেন ভাই সাহস কইরা। আমার ব্রেক পেটাতে পুরো গন্ধ বের হয়ে গেছে। আমি কই আরে এটা উঠবো কেমনি উপরে? সমস্যা নাই, ফাহিম ভাইয়ের আমি সাহস দেখে খুবই খুবই অবাক। হ্যাঁ, সাহস দেখে ভাই এলাকা ডাইরেক্ট নিচে। অনেক টায়ার্ড। অ্যান্ড আসলে বাইক নিয়ে আসার মজাই আলাদা। অ্যান্ড 10টা বাইকের চেন লিউব ম্যান মোবিল অনেক কিছু চেঞ্জ করা লাগছে। অ্যান্ড Gsxr তো আর নাবিলের 4V অলসো নতুন, আমার Gsxr নতুন মোবিল আনি নাই। এই মোবিলগুলো আইনা ঢাইলা 900 কিলো অলরেডি হয়ে গেছে। অ্যান্ড অনেক মজা পাইছি। অ্যান্ড আসলে বাইক নিয়ে আসার ফিলটাই অসাধারণ। বাট পিলিয়নদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, সিঙ্গেল যারা রাইড করে
তাও 𝔽𝕝𝕝𝕚𝕝𝕚 ভাই কানসা মানসা আমারে কই বেবি কামন, মানে গন্ধটা তো গন্ধ দেয়। আমি তোর কোন কালের বেবি লাগি, কোন কালের তোর বেবি লাগি? আসো। অ্যান্ড এখন আমরা সুইমিং করবো। অ্যান্ড বাঁচতে চাইছে 9:15। ঘুমের থেকে উঠছিলাম 3টা বাজে, দুপুরের খাবার খেয়ে পুরো ওই রাইডটা মেরে আসলাম। এই পাহাড়ের দিকে কালকে আমরা যাচ্ছি না, আমরা কালকে যাচ্ছি হচ্ছে দেবতাকুম। দেবতাকুম যাওয়ার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল, বাট আম্মু দেয় না, সবাই দেয় না, কজ আমি সাঁতার পারি না, এক মায়ের এক পোলা, সবার একটাই ডায়লগ অলওয়েজ। হাসিবে কয় আমি পানি ভয় পাই, খালি সামিন একটু পাক না, আলিফ জানে না, আর সুইম তো ইয়ার পাশে। আর গন্ধটার কাছে পানি তো পানিই মনে হয় না, এটা মনে হয় মাটি, এমনি এমনি মাটি কেটে উঠে যায় কেউ পরে ভাই। ও লাভ দিলে সুইমিং পুলের পানি পড়ে যায় এই পাশে, একটু পরে ওই যে একটা লাভ দেখেই চলো আমরা, দাঁড়ান আমরা আসতেছি তো সুইমিংয়ে। তো এই হচ্ছে ঘটনা, বাট আসলে আজকের দিনটা অনেক বেশি দূরের উপর ছিল। ইনশাল্লাহ কালকের বলতে চাই, কি বলতে চাও? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলে গন্ধটা নামলে পানি তো উপরে পড়ে যায়। তোর নাম লিখে কইতে কে এটাই কইতে যেতেছস। বাট আমরা কি হাসিব এই ব্লগটা কি এখানে শেষ করব না দেবতাকুম নিয়ে আরেকটা ব্লগ করব? আমরা দেবতাকুম নিয়ে স্পেসিফিক ব্লগ এটা শুধুমাত্র আমরা না সবাই চাই, দেবতাকুমটা একটা খুব অনেক সুন্দর একটা জায়গা। তো ওরা মানে মানুষে দেখছে অলরেডি, দেখে ফেলছে, কিন্তু আমরা ওটাকে অন্যভাবে রিপ্রেজেন্ট করব ইনশাআল্লাহ আমাদের মতো। তো গাইস নেক্সট ভিডিওতে আমরা দেবতাকুম ব্লগটা করব, যদিও আমরা আছি 2 দিন। তো চিন্তা করলাম কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ফেসবুকে তো মনিটাইজেশন নাই, তো কি হইছে, ইউটিউবে $5-10 আসে, কষ্ট লাগে আর কি, ব্যথা লাগে। তাও ব্যথা বুকে নিয়ে বান্দরবান আসছি, 18 জনের মেম্বার। ব্যথা নাই, সামনে 1 মিলিয়ন হইতেছে, সো সবাই দোয়া করবেন। আর না 1 মিলিয়নের আগে 900 কে ইউটিউব সাবস্ক্রাইবার্স হবে ভাই, 900 কে বানানো এই মান্থের মধ্যে ভাই, আমার টার্গেট ফিল আপ করতে হবে। আমি টার্গেট ছাড়া কাজ করি না। এন্ড নেক্সট 2 মান্থের মধ্যে ইনশাআল্লাহ 1 মিলিয়ন দিন গোল্ডেন প্লে বাটন। তো চলো এখন চলে যাই সুইমিং পুলে। সো রাইট নাও গাইজ আমরা সুইমিং শেষ করে বান্দরবান সদরে চলে আসলাম, আর হোটেল আমিরাবাদ। এখন এখানে ডিনার করব, ডিনার করার পর একটা ঘুম দিব। অ্যান্ড কালকে যাবো হচ্ছে দেবতাকুম। আরও আমাদের কিছু বাইকস আসে নাই, ওদের জন্য ওয়েট করতেছি। দেন আমরা এই ফাহিম, ফাইম ভাই তুমি নাম্বার ছাড়া গাড়ি লইছো, আমি এখন দেখতাছি। আমি ওটা মাত্র খেয়াল করলাম, ঢাকা থেকে বান্দরবান আসার পরে আসছি, নাম্বারে না আসেনি। সারা রাস্তা হওয়ার পরে আমি এতক্ষণ এটা দেখলাম, ও নাম্বার আসে নাই আসলে, নাম্বার নাকি আমার পিছনে দিছো দেখা? নাম্বার এনে দেয় নাই, ওই জোড়া যেতেছে, নাম্বার এনে দেয় নাই। আইসা করবে ইনশাল্লাহ, আইসা করবে। তুমি মানে নাম্বার ছাড়া গাড়ি লোক কেমন আসে? কে হাউ পসিবল? ভাই এটা কি আর বারে ইলিগাল বাইক নাকি? ইন্দোনেশিয়া ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, ডাইরেক্ট বিদেশ থেকে ইম্পোর্ট করা। ঠিকঠাক আছে তো ভাই? হ্যাঁ ভাই, ওরে ভাই, ইন্ডিয়ান হইলে একটা কথা ছিল। এই যে ইন্ডিয়ান, এই যে নাম্বার ছাড়া ইন্ডিয়ান, এটা কিছু কমু? ওটা কিনছে ভাই 2 দিন হয়েছে। আচ্ছা, ওটা 2 দিন হয়েছে কিনছে, আমারটা 2 মাস হয়ে গেছে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। ডোন্ট ফরগেট স্ম্যাশ দ্য সাবস্ক্রাইব বাটন। অ্যান্ড আমরা চলে এলাম হচ্ছে আমাদের রিসর্টে। বাইরে বৃষ্টি হইতেছে, মাত্র ভিজে আসলাম রিসর্টে। কালকে আবার দেবতাকুম যেতে হবে, মানে কালকে না, একটু পরেই সকালবেলা আর কি। 1:30 বাজে, 6টা বাজে যাওয়ার কথা। এখন জানি না কখন ঘুমের থেকে উঠবো, বাট 6টা বাজে যাওয়ার প্ল্যান। তো নেক্সট ব্লগ ইনশাল্লাহ ব্লাস্ট হবে দেবতাকুম নিয়ে। তো সবাই ওয়েটে থাকো এটার জন্য। দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান, পিস, আসসালামু আলাইকুম।